জানি না আর কতকাল অপেক্ষা করব তোমার জন্য। সত্যি কি ভালোবাসো শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়েই থাক। আমার কথা একটি বার মনে পড়ে আর কত বোঝাবো নিজের মনকে। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মনো তবে এমন করে কেমন কেমন পড়তো না আর তার মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। মনে পড়ে বারে বারে মনে পড়ে হৃদয় হৃদয় শুধু তোমার। কিন্তু কিন্তু কি করে বলো আগে আমি যে একজন ব্যর্থ প্রেমী। বললো তুমি কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। স্মৃতি দু চোখে হয়ে বঝর ধরে। কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমায় কথা মনে পড়ে। বললো তুমি হ্যাঁ কি আমি এদিনের কথা তোমার মনে আছে? মনে আছে এই একই দিনে একই ছাদিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়। তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া। আমাকে ছেড়ে তোমার জানি কষ্ট হয় কিন্তু তুমি কি করে বলো আখি। একদিকে অসুস্থ মা অন্যদিকে ভাইয়ের উচ্চশিক্ষার স্বপ্ন। সংসারের একমাত্র শক্তি আমি। তাই তো সংসার সব দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে। তুমি তোমার পরিবারে থাকো। আর তোমাকে একদিন বলেছিলাম না একটা পাগল প্রেমিকের কথা যে আমাকে ফোন করে বারবার বিরক্ত করে। আর ওই পাগল প্রেমিক আমি তাকে বলতে চাইলো সে আমাকে বলি না। না কি না আমার ভালোবাসার দিব্যি আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না। কিন্তু কি করব আমি? সব ব্যবস্থা আমি করে এসেছি। এই নাও কি করতে হবে আমি তোমার সব ফোন করে বলে দেবো। কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে। পারলে তুমি কাউকে সঙ্গে করে নিয়ে যাও। কিন্তু আমি এখন আসছি। যুগে যুগে দুজন জন্ম নেব ভুবনে। নতুন যুগে যুগে দুজনে জন্ম নেব ভুবনে। আমরা নতুন
পল্লু তো চলে গেল, কিন্তু এখন আমি কি করব? না, আমাকে চুপ করে থাকলে হবে না। যেভাবেই হোক পল্লবের ভালোবাসার মান রাখতে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। বাহ, চমৎকার, ধন্য তোর ভালোবাসা। একই নিশ্চয় তুই এই কারণে আজ স্কুলে আসিস রে। আমি কি করব বল? ওকে তুমি বোঝাতেই পারছি না। ভালো তো তুই ওকেই বেঁচেছিলি, তবে কেন আজ সর্বনাশ চাইছিস? কেন দিদারিতা করছিস একটা সাহস সরল ছেলের সাথে? ও যে বয়সে ছোট। জানিও বয়সে ছোট, আমি তো তোকে আগেই বলেছিলাম ও তোর থেকে বয়সে ছোট, তোর সাথে ভালোবাসা মানায় না। আমার কোনো কথা নিয়েছিলি, আজ কেন সর্বনাশ চাইছিস? নিঃশ্বাস। তোর যা ভালো লাগে তুই তাই কর। না নিশিল, তবে একটা কথা মনে রাখিস, পিছনে মাঝখানে আমাকে আর কখনো ডাকা না। আমি এখন আসছি, গুড বাই। না নিশিল, নিশি যাস না, আমার কথা শুন। নিশা কিন্তু এখন আমি কি করব? না, আমাকে চুপ করে থাকলে হবে না। যেভাবেই হোক ছলি বলি কৌশলী আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। দুঃখ আমার তোমায় আমি ভালো, তোমায় আমি ভালোবেসেছি। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাস থেকে আমি জগিনি। কারণ আমি যে শুধু তোমাকে ভালোবাসতে পেরেছি। তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারোনি। আমি কি অপরাধ করেছি বলো না? কি কেন তুমি আমার সাথে দেখা করো না? কেন তুমি আমার সাথে কথা বলো না? আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না। কি তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না। কি তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? কি তুমি কোথায়? আমি এখানে। তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? তুমি তো বলেছিলে তুমি সারা জীবন আমার পাশে থাকবে, তোর আমার থেকে দূরে সরে আছে বলো না? আমি তোকে বাঁচতে পারবো না। তুমি কেন আমার সাথে এমন করছো? আমার একদম ভালো লাগে। আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসি বলেই তো এত ভয়, ভালোবাসি বলেই তো নত হতে হয়, ভালোবাসি বলেই তো বুকের ভেতর মোচড় দিয়ে ওঠা, না দেখার একটা হাহাকার। ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন, তুমি কি শুধু আমার? অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যায় না বলা, যে হৃদয়ের মাঝে জমে অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যায় না বলা, যে হৃদয়ের মাঝে জমে তুমি তো বলতে পারো না। তুমি কেন ওর কথা বলো না? হাজার বদল পুরনো হবে না তুমি, যেমনই আকাশে চাঁদির যে মেঘি ঝড় তোলে চাঁদকে দেখাতে ভয়, তারি কোলে চাঁদু মের, তারি কোলে চাঁদু মের, আমার দু চোখ ভরা শুধুই ছবি, সে তো ছবি শুধু তুমি হয়ে রয়। অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যায় না বলা,
হৃদয়ের মাঝে জমে রয়। আবার সহজ কথা যায় না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে রয়। আমি তোকে কতবার বলেছি তুমি আমার থেকে বয়সে ছোট, এটা সমাজে কেউ মেনে নেবে না। কেন নেবে না? কোথাও কি লেখা আছে যে বয়সে ছোট হলে তাকে ভালোবাসতে নেই? কারণ সমাজের নিয়ম। কোন সমাজের নিয়ম? যে সমাজে ভালোবাসার নামে হয় শরীর নিয়ে খেলা, তার পাতাকে ক্ষুণ্ণত হয়, নয়তো তার স্থান হয় পতিতালয়ে। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক কিশোরী মেয়েকে বিয়ে করে আধগুলো পয়সা প্রীতি তুল্য মানুষ, তার পাতার পরিণাম হয় ভয়ঙ্কর। কোন সমাজের নিয়ম? যে সমাজে নিষ্পাপ ধর্ষিতাকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু পরকীয়া প্রেমে লিপ্ত আছে সমাজের মান্যগণ্য ব্যক্তি। কিন্তু আমার কত কান্না হৃদয়, কত ব্যস্ত প্রেমিক, তারা মুখ ফুটে কিছু বলতে পারে না, অন্তরে ভালোবেসে টুকরে টুকরে কাঁদে, তাদের মনের কথা কেউ বুঝতে পারে না। শুধু কি তোমার থেকে বয়সে ছোট বলে বলো না কি? তোমার থেকে বয়সে ছোট বলে বলো না কি? বলো না। আমি কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে এতটাই ভালো। কি বলছো কি? আজ আমি আমার জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়ে, তাই নাকি? এসো আমি তোমাকে খাইয়ে দিই। মনটা যখন থাকে একা, পুরাই না তার স্বপ্ন দেখা, কখন সুরে জোয়ার আসে, আপন মনে গাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা। আখি দেখো না আখি, তোমার ছোঁয়ায় যদি হয় মরণ, এ জীবন হবে ধন্য। আমাকে যে বড় ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে। আখি আমি খাবো না, আমার যে খেতে নেই। এই আখি, খেতে তো আমারও তো ছিল না, আমি তো খেয়েছি। তাহলে তুমি খাবে না কেন? কারণ এই খাবারে বিষ আছে। বিষ? হ্যাঁ, বিষ। এই শালা, তুই বাবুর হয়ে চাঁদা হাতে চেষ্টা করেছিস, তাই তো তুমি ছোট করে বাচ্চা নেই কে পা তোলা পিছিয়ে মারতে হয়, তাই তো এই খাবারের বিষ আমি মাখিয়ে দিয়েছি। তুই শালা ডুগুর ডুগুরে মরবি। আমি মহাভারতের শকুনি আর রামায়ণের মন্ত্রা পাই, যেখানে ঢুকবো নয় কুরুক্ষেত্র। তুমি শেষ পর্যন্ত আমার ভালোবাসা চালনা করে আমার খাবারের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে আখি। কারণ ছাড়া আমার কিছু করার ছিল না। আমি তোমাকে ছাড়বো না আখি। আমি তোমার কুকীর্তির কথা আমি সবাইকে জানিয়ে দেবো। আমি সবাইকে চিৎকার করে বলবো যে নিঃস্বার্থ ভালোবাসার শেষ পরিণাম হয় মৃত্যু। আমার দুজনকে অন্ধকার নেমে আসছে কেন? আমি কি দাঁড়াতে পারছি না? আমার পায়ে তোমাকে মাটি সরে যাচ্ছে কেন? আখি আমাকে ধরো না আখি, আমাকে ধরো বলছি, আখি ধরো না আখি। আমাকে তুমি কি খাইয়ে দিয়েছো আগে? আমি সব দম দিতে পারছি না, আমি তো বাঁচবো না কি? আগে আমাকে ধরো বলছি, আগে ধরো না। আমাকে ধরো বলছো আখি, আমি তো দাঁড়াতে পারছি না, আমার মাথাটা কেমন বন বন করে ঘুরছে আখি। আখি ধরো না আখি, আমাকে ধরো বলছি দাদা।
বাবা তোরা সবাই কোথায় গেলে? বাড়িতে কাউকে দেখা পাচ্ছি না কেন? আরে কি হয়েছে বলতো? সারাদিন শুধু মার মা। আমার ছেলে যেন মাকে চোখে হারা। কি বড় খোকা, কখন আসছিস বাবা? ভালো আছিস তো? জানিস বাবা, তুই বাড়িতে না থাকো তো বাইরে পুরো অন্ধকার লাগে। জানো মা, বল বাবা। তোমাদের কথা না খুব মনে পড়ছিল, তাই কদিনের ছুটি নিয়ে আমি চলে এসেছি। দেখো তো আমার পাগলা ছিল কতগুলো বাদ দিয়েছিস, এটা ভালো কথা। দেখ বাবা, তুই বড় হয়েছিস, সংসার দায়িত্ব বুঝতে শিখেছিস, সংসারটাকে নিজের কাঁধে তুলে নিয়েছিস, এ তো ভালো কথা। আজ এই আনন্দের দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো, কি না আনন্দ করতো রে খোকা। জানো মা, যে কথা বলো করে আজও তোমাদের বলা হয়নি, কিন্তু অভিজ্ঞতা পাচ্ছি না কেন? দেখ না বাবা, সে স্কুলে গেছে, এত দেরি করে না, কিন্তু কি একটা সুখবর বলছি না, আমাকে বল না। জানো মা, বল বাবা। আমি একজনকে দাদা দেখো না, ভাইয়ের মুখে বিষের গন্ধ বেরাচ্ছে। মা দেরি নয়, ভাইকে কোনো হাসপাতালে ভর্তি করতে হবে, যে করে হোক ভাইকে আমাদের বাঁচাতেই হবে। হ্যালো, এই পল্লু, এই কোথায় আছো? এই আখি দেখো না, আমার বাড়িতে বড় বিপদ। আরে শোনো না, তোমার জন্য না একটা ভালো খবর আছে। আরে কোথায় আছো বলো তো? আমি এখন হাসপাতালে আছি। হাসপাতালে? আচ্ছা ঠিক আছে, তুমি হাসপাতালে থাকো, আমি এক্ষুনি তোমার কাছে আসছি। ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? একদিকে অসুস্থ মা, অন্যদিকে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি। তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? পল্লু, তুমি একটা কি সুখবরের কথা বলছিলে? বলো না আখি, তোমার সেই সুখবরটা কি? তুমি যে জিনিসটা দিয়েছিলে না, আমি সেটা কি খাইয়ে দিয়েছি। তুমি না বলছিলে তোমার একটা পাগল প্রেমিক আছে? বলো না আখি, তোমার সেই পাগল প্রেমিকের নামটা কি? তার নাম হলো অভি। তুমি জানো আখি, তুমি এরকম করছো কেন? তুমি যাকে বিষ খাইয়ে দিয়েছো। কি বলছো তুমি? সে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি। তুমি বিশ্বাস করো, আমি জানতাম না অভি তোমার ছোট ভাই। আমরা অনেকে কিছু হতে দেবো না, বলে যেভাবে অভিকে আমাদের বাঁচাতেই হবে। তুই বলেছিলিস আমার সঙ্গে তো অনেক কথা বাকি আছে। তবে কেন তুই চুপ করে আছিস? এই অভি একবার কথা বল ভাই। এই অভি একবার কথা বল। আমি এসেছি, একবার কথা বল অভি। একবার কথা বল।
দেখ না আমি এসেছি একবার কথা বল অভি অভি একবার কথা বল ভাই অভি একবার কথা বলো আর একটাও কথা নয় না বলুন না তুমি দেখছো না আমি অভির সঙ্গে কথা বলছি এই শুধু তোমার জন্য এই শুধু তোমার জন্য কেন কেন ভালোবেসেছিলে অভির ভালোবাসাকে আমি চাই না ভালোবাসা যে ভালোবাসার জন্য একটা জীবন শেষ হয়ে যায় আমি চাই না ভালোবাসা যে ভালোবাসার জন্য ভাইয়ের হাতে ভাইয়ের খুন হতে হয় আমি চাই না ভালোবাসা যে ভালোবাসার জন্য একটা মায়ের কোল খালি হয়ে যায় আমি চাই না ভালোবাসা তুমি চলে যাও আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না আমি তোমাকে ক্ষমা করলে অভির আত্মা কোনোদিনও শান্তি পাবে না আমি তোমাকে ক্ষমা করলে আমার মোরা বাবার প্রতিশ্রুতির দাম জাগবে না আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না তোমার মতো হৃদয়হীনা পাশানি কোনো ক্ষমা নেই তুমি চলে যাও তবে যাবার সময় একটা কথা মনে রেখো প্রেম পরিণতি ঘিরে এলো আজি বিদিশা রমানিশা শুধু মনে কোন প্রতিদানী অসমাপ্ত ভালোবাসা কত আশার দিয়া হায়রে এমন ভাবে নিভে গেল ওরে কথা বল কত আশার দিন এক হতে কত আশার দিন এক হতে হায়রে এমন ভাবে নিভে গেল হাত বাড়ালে যাকে ছুঁতে পারি বুঝিনি কখন সে পর যে হলো হারিয়ে গেল নিভে গেল কত আশার দিন এক হতে হায়রে এমন ভাবে নিভে গেল স্বপ্ন চোখে কেউ জানলো না স্মৃতি হয়ে রয়ে গেল মুছলো না স্বপ্ন চোখে কেউ জানলো না স্মৃতি হয়ে রয়ে গেল মুছলো না জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে জীবনের সব কিছু হারিয়ে গেল নিভে গেল কত আশার দিন এক হতে হায়রে এমন ভাবে নিভে গেল হারিয়ে গেল নিভে গেল হারিয়ে গেল নিভে গেল হারিয়ে গেল
এই বলু আমাকে ছেড়ে তুমি যেও না বলু আমি তোমাকে ছেড়ে বাঁচবো না বলু আমি তোমাকে ছেড়ে বাঁচবো না বলু এই বলু আমি তোমাকে ভালোবাসি বলু আমাকে ছেড়ে তুমি যেও না বলু আমাকে ছেড়ে তুমি যেও না এই বলু আমি সব কিছু করছি সব তো তোমার জন্য করছি বলু তুমি হলে তো আমি সব কিছু করেছি আমাকে ছেড়ে তুমি যেও না বলু আমাকে ছেড়ে তুমি যেও না বলু অভি তুমি একটু কথা বলো আমি তো ভুল করছি আমি তোকে দেখতে পাচ্ছি না কেন অভি তুমি কথা বলো অভি তুমি কোথায় অভি তুমি কোথায়